নমস্কার বন্ধুরা, আমি বাপি বার্ডসুইট বাপি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে এমন একজনকে পেয়ে গেছি আমি, যাকে পেয়ে গেছি তার ভিডিও আপনারা এর আগে দেখেছেন। কারণ সেই ভিডিওটাই আমার, যেহেতু নতুন চ্যানেল, ইউটিউব চ্যানেলটা নতুন চ্যানেল, তো সেই ভিডিওটা, সেই বাড়ির, সেই অনারের আর কি, সেই ভিডিওটা দেখে আমার চ্যানেলটা মানে বেশি ফোকাস পেয়েছে। আপনারা দেখেছেন বলেই ফোকাসটা পেয়েছে। সেই 68 পেয়ার পশ্চিমবঙ্গের সব থেকে বড়, মানে আমার মনে হয় না যে এরকম 68 পেয়ারের ককটেলের কারো কলোনি আছে পশ্চিমবঙ্গে। এটাই মানে সব থেকে হাইয়েস্ট আর কি, এই দাদার ফার্মের 68 পেয়ার ককটেল ফার্ম। আপনারা যদি কেউ না দেখে থাকেন সেই ভিডিওটা, আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেটা ভিজিট করুন। খুব সুন্দর এবং খুব ভালোভাবে মজা পাবেন আপনারা ভিডিওটি দেখে। কলোনিতে ককটেল চাষ, তো সেই দাদাকে আমার বাড়িতে আজকে পেয়ে গেছি। তো প্রথমেই দাদার সঙ্গে একটু কথাবার্তা বলবো। দাদা নমস্কার। আচ্ছা, ভালো আছেন তো? হ্যাঁ। আচ্ছা, বলছি এই গরমে আপনি এসছেন, খুব তো অসুবিধা হয়েছে? না না, এসেন, খুবই হ্যাপি আমি। আচ্ছা, সত্যি হ্যাপি, যা পাখি দেখলাম। আচ্ছা, দিয়ে গেছে। তো বন্ধুরা, দাদাকে পাখি আগে দেখিয়ে দিয়েছি, সেই ভিডিও করেছি। যাই হোক, আপনাদের সেটা দেখাবো। যাই হোক, একটু জাস্ট দাদার সঙ্গে একটু সাক্ষাৎকার আর কি। তো নেপালদা, পাখি তো আমার দেখলেন, আপনি অনেক অভিজ্ঞ, অনেক পুরনো আর কি। হ্যাঁ, বলি যে অভিজ্ঞতা থাকবে, নতুনদের অভিজ্ঞতা নেই, এটা ভুল কথা। অভিজ্ঞতাটা তৈরি হয় পাখির সাথে স্থানীয় আসি, মানে এক হপ্তাহ হবে, তখনই অভিজ্ঞতা তৈরি হয়। হ্যাঁ, আমি দীর্ঘদিন পাখি পুষেই গেলাম, পাখির কাছে গেলাম, অভিজ্ঞতা কি করে হবে? এক হপ্তাহ যখন হবে পাখির সাথে, তখনই অভিজ্ঞতা হবে। আচ্ছা, আমার পাখি টাকি দেখে আপনার কেমন লাগলো? দারুণ দারুণ, আমি বলছি তো, আমি হ্যাপি। এই বাচ্চা টাচ্চাগুলো দেখলেন এবং রাখার যে সিস্টেম, খাওয়া দাওয়ার জন্য খুবই সুন্দর। এরকম কেচের মধ্যে খুব কম জনেরই আছে এত প্রিয় স্টেজ। আর কেসটাকে বানিয়েছি জানি না, পনেরোর গুলো আমি বানিয়েছি নিজে। হ্যাঁ, আমি নিজেই বানিয়েছি। জয়পুরিয়ান না আপনি দারুণ দারুণ। হ্যাঁ, তো সেই ভিডিও আমি ইউটিউবে দেওয়া আছে, আমার চ্যানেলে দেওয়া আছে। আর এই যে গাছপালা, আপনার মতো পারিনি, কারণ আপনার বাড়ির ভিডিওতে গাছপালাও দেখিয়েছি আমার ভিউয়ার্স দিকে। হ্যাঁ, সেই নাসিকের পেয়ারা, নারকেল গাছ, লেবু গাছ, লিচু গাছ, আম গাছ। হ্যাঁ, এবং আপনি আমাকে, আমার খুব দেখে ইচ্ছে জেগেছিল আর কি গাছ করার। আপনি আমাকে নাম্বারও দিয়েছিলেন নেওয়ার। তো পাখি দেখে তাহলে ভালো লেগেছে। আচ্ছা, এবার একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনি এবার কেমন প্রোগ্রেস পেয়েছেন আপনার বাড়িতে? ভালো, আমি করলে ভালো। পক্ষে আমাকে আজকে দাঁড় করিয়ে দিয়ে একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছে। আচ্ছা, আজকে আমি আমি সার্ভিস করি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু সার্ভিসের থেকে আমাকে বেশি দিচ্ছে সফটওয়্যার। আর মনে হচ্ছে যে সার্ভিস ছেড়ে দেবো, এবং এক সময় ভাব। তো আমি এই সময় একটা কথা বলবো, সার্ভিসের যখন কথা বললেন, জানি না ওপরওয়ালা কি করবে। আমিও কোম্পানির জব করতাম আর কি। তো সেই কোম্পানির জবটা কিন্তু আমিও ছেড়ে দিয়েছি শুধুমাত্র এই পাখির জন্যেই। হ্যাঁ, তো চাইবো ওপরওয়ালা যাতে ঠিকঠাক ভাবে আমার সব কিছু চালাই, অন্তত ডাল ভাবসা যাতে যা দেখলাম, তবে আরামসে চলে যাবে, আরামসে। সামনে কিছু আরো বাড়াবো ভেবেছি। আপনাকে দেখালাম ওস্টার হোগোরোমো। হ্যাঁ, হোগোরোমোটা আমার খুব ভালো রেজাল্ট করে। হ্যাঁ, এবং যে ধরনের কোয়ালিটি দেখেছি, কেমন নাই নাই, ভেরি নাই। আচ্ছা, তো আপনার বাড়ি তো আমি যাবো আবার। আপনি তো অনেকদিন থেকে ডাকছেন আপনি যে ভাই এসে একবার। তা আবার সেই মানে আপনার ককাটেল কলোনির ভিডিও আমাদের ভিউয়ার্সের সামনে নিয়ে আসবো। হ্যাঁ, তো এইটুকুই। তবে আমি ওদের কাছ থেকে কিছু পাঠু নিয়ে যাবো। আচ্ছা, সেটা ভিউয়ার্স দিকে দেখালে ভালো হবে কি? অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে, সেটাও দেখাবো, ফোন নেবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন তাহলে। ফুলে খারাপ চা। কালকে দিয়েছিলাম কলমি শাক। গরমে একটু শাক সবজি দিলে, বুঝতে পারলেন, খুব ভালো থাকে পাখি। আপনাকে তো বলার কিছু নাই, আপনি তো আমার থেকে বেশি আপনারা চেষ্টা করবেন প্রত্যেক দিন এইভাবে ফুলে ছাড়ার শাক, কলমি শাক, যে কোনো শাক, হ্যাঁ,
দেওয়ার চেষ্টা করবেন পাখিকে। পাখি কিন্তু সবুজ সবুজ শাকসবজি খেলে খুব ভালো থাকে। এখানে কিছু কিছু পাখি লক্ষ্য করে, হ্যাঁ, হলুদ গুলো বিশেষ করে সাইজ আর ফুল যে কোয়ালিটি বাচ্চা, হ্যাঁ বাচ্চা পাখি ফুল দেখেন আর সাইজ দেখেন। এখানে 5 পিসের মধ্যে আপনি যে দুটো বলবেন আমি সেই দুটো বলবো, কিন্তু ব্লাড লাইনটা আলাদা করে দেওয়ার জন্য আমাকে আমার পছন্দের একটা দিতে হবে। যদি ব্লাড লাইন আলাদা করে দেন, আর যদি বলেন যে না ব্লাড লাইনের দরকার নাই, আর আপনার পছন্দের হবে। মনে হচ্ছে যেন আলতা দিয়ে আলতা মাছ দিয়ে দেখেন, তাই না? সব এই যে বুড়োর বাচ্চা খেতে শিখে গেছে, ওরা শিখে গেছে তো, ওরা শিখে গেছে সব, ওরা শিখে গেছে। বরং যাকে দিব বলছেন না, সে যদি এই যে উড়ে বসছে সেটা শিখে গেছে, এই যে খাবার খাচ্ছে তো সকালবেলায় আর রাত্রেবেলায় একটু হ্যান্ড ফিডিং যদি ঘুরে দেন ব্যাস। এগুলো বরং বেশি টেম হবে, ওগুলো কিন্তু টেম কেটে গেছে, ওগুলো টেম কেটে গেছে কিন্তু এদের এই যে উড়ে বেড়াচ্ছে। সবগুলো শিখে গেছে, এই দেখেন ঠিক আছে। আচ্ছা ওই যে রেড বাচ্চাগুলো দেখলেন না, এই চিজোরা এইটার আর এইটার, হ্যাঁ না এদের থেকে কালার বেশি, এটা তো নর্মাল কালার দেখছেন আপনি, বাচ্চাগুলো এদের থেকে কালার বেশি লাগবে না? কালার আছে না, না এর থেকে কালার বেশি হবে আপনাদের, হ্যাঁ এর ব্লাডে রেড আছে, এদিকে আছে ও উল্টে গেছে। ঠিক আছে না?
এই জিনিস আলাদা, এই জিনিস আলাদা। ঘোড়ার এই ডিম। বাচ্চা দেখুন, আসুন। দেখিনি? চলে? তোমার না, নাকি না, বলা যাবে না, না। দেখেন, আপনাকে দেখেন, আমি চলি। হ্যাঁ, তার জন্যই তো। কি? দেখুন, এই বাচ্চা আমার সাথে। ওই বাচ্চার ওই জিনিস হবে না? কত টাকা গ্যারান্টি? কত টাকা গ্যারান্টি? রেড স্প্লিটের আপনার ওই জায়গায় তোমার খাইয়ে দেবো, এমন খাবার খাইয়ে দেবো একে ছাড়িয়ে চলে যাবে। বলছি তো একে ছাড়িয়ে চলে যাবে। আপনি বলে আপনি পাখি বলছেন, হ্যাঁ, এর পরে যদি বলেন হ্যালো। তো বন্ধুরা এই ভিডিওতে আরেকটা সব থেকে মানে প্লাস পয়েন্ট হচ্ছে মানে আকর্ষণ আর কি। মন্ডলকে পেয়ে গেছে। কি বলবো, নেপাল দা কিছু একটু মানে ভালো ভাষায় একটু প্রকাশ যদি করে। প্রধানতা একটু কমাও। মানে এই ভিডিওতে তো নেপাল আমরা দাকে পেয়ে গেছি। দেখালাম। আমাদের আমি অতি ক্ষুদ্র মানুষ ভাই, অতিথি বললে অতি ক্ষুদ্র মানুষ। আমার জ্ঞান সব থেকে আমার মুর্শিদাবাদ ধ্যান। সব থেকে পুরনো পুরনো আমাদের তুষার বাবু, সব কম, সব তুষার দা? অল্প। হবি হাউস। অনেক কষ্ট হলো আমার বাড়ি আসতে, না অনেক না না দূর। শোনো, তোমার বাড়ি আসতে কষ্ট হয়েছে শুধু সানের জন্য। নাই, শুধু সানটা একটু নিচে নেমে এসছে, বিশ্বাস করো, তাই গরম লাগছে। না সেটা অনেক নিচে নেমে এসছে, জানি না আগামী দিনে আরো নেমে যাবে কিনা। মানে বিকেলবেলা হলে আরো একটু ভালো দেখাতাম। যতক্ষণ গঙ্গার ধার দিয়ে এসেছি, ও মনে হচ্ছে এই রাস্তাটা যেন শেষ না হয়। আমার এই গঙ্গার ধার থেকে আমার এই বাড়ি থেকে এইদিকে 5 মিনিট গঙ্গা, এইদিকে 5 মিনিট পদ্মা। কিন্তু যখন আমি গঙ্গাটা ছেড়ে দিলাম মনটা খারাপ হয়ে গেল। কিন্তু বাগানের বাগানে মধ্যে আসছিলাম। দিয়ে এলেন, আম বাগানের মধ্যে দিয়ে কেমন বাগানটা লাগলো? খুব সুন্দর। তো বন্ধুরা সব থেকে আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সব থেকে পুরনো যদি এই পেট শপ বলতে চান তাহলে এই তুষারদা, কোনো বিকল্প নাই একদম। এই কথা আমি মানে আজকে অন ক্যামেরা বললাম, কোনো বিকল্প ছিল না এই তুষারদা। মানে এত পরিমাণে পাখি মানে এনেছে, মানুষের ভালোবাসা পেয়েছে তুষারদা। মানে এই তুষারদার বিকল্প আর কেউ ছিল না, এখন সব আছে। হ্যাঁ, অনেক নতুন নতুন গজিয়েছে, তাদের আমি ছোট করছি না, তারাও খুব ভালো, যথেষ্ট মানুষকে হেল্প করে। কিন্তু আপনারা যেটা আমাকে অনেক সময় কমেন্ট করেন কিংবা ফোন করেন যে দাদা, যারা মুর্শিদাবাদের এবং মুর্শিদাবাদের আশেপাশে, যে দাদা পাখির খাবার কোথায় পাবো, আমি দুটো বদ্রি কিনবো কিন্তু খাবারটা কোথায় পাবো। তার জন্যে তুষারদার যে বহরমপুরে একদম কল্পনা হাউস মোড়ে হবি হাউস, সেইখানে তুষারদার সাথে যোগাযোগ করতে হবে। তো তুষারদা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে? 100 বার 100 বার। আপনার একটু পরিচয় দেন। আচ্ছা, আমার পরিচয় কিছু বাকি রেখেছে না, আমি বাপি ভাই? রাখিনি। আপনারা কি বলছেন, কি বুঝছেন? কিছু বাকি রেখেছে আপনাদের কাছে? কোনো কিছু অন্ধকারে আছে আর? না, তবু আপনার মুখ থেকে একটু শুনলে ভালো হয়। আমি হচ্ছি প্রথম কথা প্রকৃতি প্রেমিক লোক। একদম। পশু পাখি একদম মানে জ্ঞান হওয়া থেকে আমার শুরু। মানে ছোটবেলায় আমার প্রথম হাত পা দুটোই ভেঙেছিল চড়ুই পাখির বাচ্চা পাড়তে গিয়ে। ওটা আমার মানে স্মৃতি আর শুরু কি। একদম আচ্ছা। ভগ্ন স্মৃতি বলতে পারো। ওখান থেকেই শুরু। আজকে আমার ওই শখটাই এসে প্রফেশনে দাঁড়িয়ে গেছে, যার জন্য আমার কোনো বোরিং নেই। তো আমি তুষারদা, প্রত্যেকের বিজনেস একটা বোরিং থাকে, আমার বিজনেসের কোনো বোরিং নেই, কারণ আমি এই সাবজেক্টটাকে ভালোবাসি এবং হৃদয় থেকে। খুব ভালো লাগলো কথা শুনে। তুমি বুঝতে পারবে আমার কথাটা কতটা বাস্তব। তুমি আমার বাড়িতে যখন যাবে, বাড়িতে যে পাখিগুলো রয়েছে ওগুলো তো ব্রিডিং চার্জ হাটের জিনিস একদম। ওদের যে খাদ্যাভাস, যে খাবার আমি ওদেরকে দিচ্ছি, তুমি দোকানে গিয়েও দেখবে আমি সেম খাবার দিই। যে পাখিটা বিক্রি করবো একটু পরে, হ্যাঁ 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 হ্যাঁ। না, এটা তাতেও actually কিন্তু আমি ভালোবাসা। ওই বাড়ির খাবারটাই দিচ্ছি। এতে করে বোঝা যায় যে প্রকৃত প্রেম কাকে বলে পাখি, পশু পাখির প্রতি। না হলে তো ভালো রাখা যাবে না। রাইট। হ্যাঁ। এবং আপনাকে আমি অনেকবার দেখেছি, আমাদের যে সমস্ত আলোচনা সভাগুলো হতো, আপনি অনেকবার করে বলতেন যে ইন্ডিয়ান বার্ড বাড়িতে রাখবে না, কেউ যদি রাখে তাদেরকে বারণ করো। হ্যাঁ, এই সবগুলো আপনার মধ্যে আমি খুব দেখেছি। পাশাপাশি আমি এটাও বলেছি, ধরুন দীর্ঘদিন ধরে আপনার বাড়িতে দুটো দেশি পাখি আছে, ঠিক আছে, আপনি যদি ওটাকে এবার ছেড়ে দেন না, পেঁচায় কাকে বাজে ছিঁড়ে খেয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেটা তো ঠিক হবে না। না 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 না।
তখন আমি তাদের কি বলি, ওই পাখি দুটোকে আপনি ঘরেই রাখুন, জায়গাটাকে বড় করে দিন, জায়গাটাটাকে বড় করে দিন যাতে ওরা খুব ভালোভাবে থাকতে পারে। কিন্তু সেটা তারপর আস্তে করে চেষ্টা করুন ওড়ানোর। আচ্ছা, উঠিয়ে দেওয়ার, হ্যাঁ। ফরেস্টে মানে আকাশে ছেড়ে দেওয়ার, উন্মুক্ত করে দেওয়ার চেষ্টা করুন, দেখুন ভালো করে পারছে কিনা। যখন পারবে ফাইন, কিন্তু তার আগে অব্দি ওখানে ছোটো জায়গায় রাখবেন, এটা আমার মানে একদম আন্তরিক অনুরোধ। এটা ঠিক না, পাপ এবং অন্যায়, আমার জন্যই অপরাধ। তো তুষারদা, আমার অনেক ভিউয়ার সাবস্ক্রাইবার যারা মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদের আশেপাশে খাবার দাবারের কথা জিজ্ঞাসা করে, তো আপনার দোকানে তো সমস্ত কিছু পাওয়া যায়, মাছ থেকে পাখি থেকে কুকুরও পর্যন্ত, খাঁচা টাচা তো পাওয়া যায়। তো আপনার নাম্বারটা একটু শেয়ার করবেন। আচ্ছা, আমার পরিচয় তো পেয়ে গেছেন। আমার নাম্বার হচ্ছে 9434861050। আর একটা বলি, 9232556814। আচ্ছা, থ্যাংক ইউ। ঠিক আছে, থ্যাংক ইউ, ধন্যবাদ। আপনারা যারা আছেন তুষারদার সঙ্গে যোগাযোগ করুন। এর পাশাপাশি যারা কাঁদির সাইডে আছেন, নেপালদারও কিন্তু দোকান আছে, পেট শপ আছে। যারা কাঁদির সাইডে আছে এবং বলতে আমার নয়, ভাইপো, আচ্ছা যাই হোক, তো আপনার নাম্বারটাও একটু শেয়ার করে দিন। আপনার তো 68 পেয়ার ককাটেল আমাকে এটা কিন্তু মানে ভাইরাল করেছে। 75014798 জোরে বলবেন, আরেকবার জোরে বলুন। 7501479879। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা, আপনাদের যদি কোনো কিছু মানে জানার থাকে, নেওয়ার থাকে, অবশ্যই এই তুষারদা এবং নেপালদা যোগাযোগ করুন। খুব ভালো মনের মানুষ, এইটুকু আমি বলতে পারি। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, এবং যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। তুষারদা একটু হাই করে দেন আপনারা। হাই, আচ্ছা, থ্যাংক ইউ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আচ্ছা।